اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ونجنا من الهم والغم والكرب العظيم. إلهي ما عصيتك باختياري ولكن تصريف الزمان عجيب. إلهي نجنا من كل ضيق بجاه المصطفى مولى الجميع يا قاضي الحاجات يا رافع الدرجات يا حلال المشكلات يا مسبب الأسباب يا مفتح الأبواب يا مفتح الأبواب يا مقسم الأرزاق يا راحم الأموات. رب أني مغلوب فانتصر. رب أني مسني الضر وأنت أرحم الراحمين. بسطنا إليك الكف نسألك الرضا وأنت الذي تعفو وتغفر ما مضى وأنت الذي ترجى لكل مهمة إذا ضاقت الأحوال واتسع الفضاء. ما من عاداتك أنت رد الفقراء نحن الفقراء إليك وحالنا لا يخفى عليك. أمرتنا فتركنا ونهيتنا فارتكبنا ولا يسعنا إلا عفوك يا خير المسؤولين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم اهدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت. إنك تقضي ولا يقضى عليك. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
الله بالأوان الله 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 ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا إلى النار مصيرنا واجعله الوارث منا واجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تسلط علينا بذنوبنا من لا يخافك ولا يرحمنا يا إله العالمين يا رجاء السائلين يا أمان الخائفين يا حرز المتوكلين يا جابر المنكسرين يا راحم الضعفاء والفقراء والمساكين اللهم نور قبورهم بالنور الجنة يا أرحم الراحمين اللهم اجعل قبورهم روضة من رياض الجنة اللهم شفع فيهم وفينا سيدنا محمد سيد الأولين والآخرين رب ارحمهما كما ربياني صغيرا اللهم ارحمهم واعف عنهم واغفر لهم وأدخلهم في فسيح جنتك يا أرحم الراحمين والوردقان عالم ونشاهد تمام عظيم الشان إنسان الصواب دين دين قبير ونشتد وحيشه آخر منجات وشمت تمام من تدرك نيهاد الألم আমাদের সকলের হাত তুমি কবুল করে দাও জিন্দগির তমাম গুনে মাফ করে দাও অসংখ্য গুনে করেছি চেহারা দেখাতে তোমার সামনে লজ্জা হয় প্রভু তুমি বলেছো দুউনি আস্তাজিব লাকুম হে বান্দা আমাকে দেখো আমি তোমাদের ডাকে সাড়া দিব মোরা আমরা অসংখ্য তোমার বন্দার হাত উঠে তোমাকে ডাকছি একটি ডাকে তুমি মেহরবানি করে সাড়া দাও ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম يا كريم يا كريم أكرم على عبادك الظالم يا أكرم الأكرمين فرورد قال العالم أمرت بكم تمار غلاب هاتو تلم تنير تربنا ودر هاتو لقبول كنو আমাদের চোখের পানির দিকে লক্ষ্য করো বন্দাদের চোখের পানি কেউ বের করতে পারে নাই তোমার ভয় ছাড়া আমাদের প্রতি তুমি রহমতের নজর তাকাবে একবার তাকাও বন্দাদেরকে হেফাজত করো বন্দাই ধ্বংস হয়ে গেছে বলে ধ্বংসের হাত থেকে বন্দাদেরকে হেফাজত করো পঙ্গপালের মতো মুসলমান আজ ফেয়ে এসেছে নিজেদের গুণে মাফ করাবার জন্য তাদের আত্মীয় পরিজনের গুণে মাফ করার জন্য
قبر ماشي رئيك تبدي حروري صاحب كشبر جمعه بقض فالي المطعشة جي مولا تبقى من الدوار قبول كله الله من عواد الله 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 পুলিশাল থেকে ভোলা থেকে বোরহানউদ্দিন থেকে রামদাসপুর থেকে রামগতি থেকে লক্ষ্মীপুরের এরিয়া থেকে রামগতির সমস্ত এরিয়া থেকে যারা এসেছেন এবং আমাদের পার্শ্ববর্তী এলাকা ফরিদগঞ্জ হাইমচর জলভৈরবী রায়পুর রামগঞ্জ এই এলাকায় ফরিদগঞ্জের সমস্ত এলাকা যারা মহাদিয়ার মধ্যে রয়েছে প্রত্যেকে ময়দানে উপস্থিত হয়েছে লাখে দরবার শুনেছে ওলা তাদেরকে নেয়ামত বদল দান করো ময়দান থেকে প্রত্যেকে ওলি হয়ে বাড়ি ফেরার তৌফিক দাও আগামী মহাবল পর্যন্ত আমাদের হায়াত লম্বা করে দাও আমাদেরকে পূজাতে মুহূর্ত থেকে হেফাজত করো কঠিন রোগ থেকে আমাদের হেফাজত করো যারা বিদেশ থেকে এই মহাবলের সহযোগিতা হাত বাড়াইছেন যে যে এলাকার বিদেশে যারা থাকে প্রত্যেকের হায়াত বাড়াই দাও হালাল ব্যবসা বাণিজ্য করার তৌফিক দাও বাংলাদেশে যারা ব্যবসা বাণিজ্য করছে প্রত্যেককে হালাল ব্যবসা করার তৌফিক দাও কঠিন রোগ থেকে আমাদের হেফাজত করো আমাদের উদ্দিগার যারা انتقال করে দিয়েছেন আমার ওয়ালেদ মরহুম রহমতুল্লাহ আলাইহি আমার আম্মা রাহিমাহুল্লাহ এবং আমার ভাই মেজো ভাই বড় ভাই বোন আম্মা জান এবং ভাবি সহ আমার সন্তান আমার বিবি সাহেবা আজ পৃথিবীতে নেই সন্তানরা পৃথিবীতে নেই শহীদ হয়ে গেছে ওলা তাদেরকে উচ্চ মকাম দান করো আমার ভোর লন্ডন যিনি অবস্থান করছেন আমার বড় অসুস্থতা ভোগ করছেন ওলা তাকে সেবা করে দাও ওনার ছেলে মেয়ে ছেলে মেয়ে জামাই সহ যারা লন্ডনে বসবাস করছে প্রত্যেককে সহি সালামত রাখো কঠিন রোগ থেকে হেফাজত করো আমার বড় বোন ইন্তেকাল করেছে তাকে জান্নাত বাসী করে দাও তাকে জান্নাতুল ফেরদাউস আলা মাকাম দান করে দাও আমার আত্মীয় পরিজনের মধ্যে যারা ইন্তেকাল করেছেন আমার ভক্তি ভগিরা এবং আরো আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন ওরা প্রত্যেককে মাফ করে দাও প্রত্যেকের কবর কেনও যত রিয়াদ জন্য লগিয়ে দাও এবং যাদের নাম পেশ করা হলো মরহুম নূর জাহান মরহুমা নূর জাহান বেগম মরহুম আব্দুর রহিম মাস্টার হাজি হাসানুল জামান মৌলানা আমানুল্লাহ সাহেব মরহুম হাজি আব্দুল গনি মুজহারুল হক হলাদার সাহেব অসুস্থতাকে সেবা করে দাও মোহাম্মদ জাকারিয়া মাদি জাকির মাদি চাননি যিনি এই চাননিতে শরিক হয়েছেন আল্লাহ তার হায়াত বাড়াই দেন মোহাম্মদ মুস্তফা ব্যাপারী সাহেব সাবেক নম্বর অসুস্থ আমার এলাকায় যারা অসুস্থ রয়েছেন প্রত্যেকে সেবা করে দাও আমার শ্বশুর উনি আজ পৃথিবীতে নাই আমার শাশুড়ি আম্মা উনি আজ পৃথিবীতে নাই এবং আমার দুই শালাত ভাই ওনারও আজ পৃথিবীতে নাই আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেন আমাদের মধ্যে মাফ করে দেন এবং যাদের নাম পড়া হয়নি তাদেরকে মাফ করে দেন এবং আমার বড় ছেলের শ্বশুর হযরত মাওলানা
قبر الزمان উনি আজ পৃথিবীতে নাই উনি انتقال করেছেন আল্লাহ পাক তাকে জান্নাত বাসী করুন আমার রাত্রি পরিজন যারা রয়েছে প্রত্যেককে আল্লাহ পাক হেফাজত করুন যাদের নাম পড়া হলো যারা আজ পৃথিবীতে নাই গত বছরও ছিল আজ নেই আল্লাহ পাক তাদের কবরকে রহমত ও ইয়াদের জন্য বানিয়ে দেন এবং যারা অসুস্থ তাদেরকে আল্লাহ পাক শিফা দান করেন আমার এলাকার মুরব্বিয়ান বাজারের ব্যবসায়ীগণ এবং চেয়ারম্যান মেম্বার সাহেবরা যারা সহযোগিতা করেছেন এবং আমাদের এমপি মহোদয় এবং ওনার শক্তিশালী যারা মহাবলী এসেছেন তাদেরকে তুমি হেফাজত করে হায়াত বাড়ায় দাও দিনের হাত বেশি করার তৌফিক দাও আমার মেজু ভাই আমার মেজু ভাই অন্তকাল করেছেন প্রত্যেককে তোমার নেক বান্দা হিসেবে কবুল করে নাও আর যারা বিদেশে রয়েছে তাদেরকে সুস্থ রাখো তাদেরকে সহি কাজ করার হালাল ব্যবসা করার তিজারত করার হালাল চাকরি করার তৌফিক দান করো এবং তারা যেন সুস্থ শরীর আবার বাপ মার করে ফিরে আসতে পারে তৌফিক দাও আমাদের দোয়া তুমি কবুল করে নাও আমাদের দোয়া তুমি কবুল করে নাও বল আমাদের চোখের পানির দিকে একবার মেহরবানি করে নজর করো তুমি তো দয়ালু তুমি তো রহিম রহমান বন্দার প্রতি একবার রহমতের নজর দিয়ে দেখাও যার যার মনের তামান্না এক মিনিট আল্লাহ পাকের কাছে বলুন মাওলানা আমাদের মেয়ে সাহেব প্রত্যেকে সুস্থতা দান করেন এবং আমাদের বেন সাহেবান যারা রয়েছেন প্রত্যেকে তুমি সুস্থ রাখো এবং প্রত্যেককে দিনের কাজ বেশি করার তুমি দান করো আমাদের আমাদের মাদ্রাস এই মাহফিলের নিঃস্বার্থ কর্মী ছিলেন জনাব আলহাজ আব্দুল গনি জনাব আলহাজ ইমাম হুসাইন মেম্বার সাহেব আজ পৃথিবীতে নাই আব্দুল রাজ্জাক মাওলানা উনি আজ পৃথিবীতে নাই মাওলা প্রত্যেককে মাফ করে দাও হাজর আমাদের সৈয়দ জাহেদ ওনার শ্বশুর ইন্তেকাল করেছে মাওলা তাকে জান্নাত ফেরদাউস দান করো আমাদের ব্যান ব্যান যিনি এসেছেন গতকাল ওয়ার নসিহত করেছেন ব্যান সাহেবান প্রত্যেককে তুমি সুস্থ করে দাও এবং আমার আমার ভাইয়ের ছেলে মাওলানা মাহবুব তার সন্তান আদি নাই দোয়া করে আল্লাহ পাক তাকে সন্তান দান করুন আমিন আমিন সবাই বলুন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন নাদির মুন্সি সাহেব আজ পৃথিবীতে নাই মাওলানা তাকে মাফ করে দাও আমিন সবাইকে তুমি মাফ করে দাও প্রত্যেকের নেক মকসদ আল্লাহ পাকের কাছে আমাদের খাদেম সাদ্দাম যারা রয়েছেন প্রত্যেককে তুমি কবুল করো সিদ্দিক হাসান এবং আমাদের খেদমতে তিন দিন যারা করেছেন প্রত্যেককে তোমার মকবুল মধ্যে হিসেবে কবুল করো মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব ভাইস প্রিন্সিপাল সাহেব সমস্ত মাদ্রাসার ছাত্র আমাদের সব প্রতিষ্ঠানের শিক্ষকরা এবং সব ছাত্ররা যারা গায়ে খেটেছেন এবং যারা মানুষের খেদমত করেছেন এই তিন দিন আল্লাহ পাক সকলকে হেফাজত করুন এবং কন্ট্রোল রুমে আমার জামাই জামান জনাব ডক্টর ফজলুল হক এবং মুস্তফা কামাল তারা পরিচালনা করেছেন মাওলানা তাদেরকে যোগ্যতা দান করো আরো বেশি দিনই কাজ করার জন্য ভাই আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করে দিন ভাই আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করে দিন ইসলামের জন্য কবুল মঞ্জুর করে নিন সমস্ত আপদ মুসিবত থেকে হেফাজত করে নিন ওনার আহারে হায়াত থেকে নেক হায়াত দান করে দিন ওনার ভাই এবং ভাতিজা
সেই সন্তান তাদেরকে ইসলামের জন্য কর্মবন্ধ করেন আয়াতা বেশি বেশি ইসলামের খাজনা সম্পদ তৌফিক দান করে দিন আয়াতা আমাদের জন্য দেশ এবং জাতির জন্য হুজুরকে নেক হায়াত দান করে দিন আমাদের মাঝে দীর্ঘদিন হুজুরকে নেক হায়াত দান করে দিন সুস্থ দান করে দিন আয়াতা বেশি বেশি নেক আমল তৌফিক দান করে দিন ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار جبت غرام تبي مراد أمام دار شفي إيش إسم ما فيك ألو يا رمهمان إيش إسم أمام تولي جيت بطي كتم شوي تلاكو أمام ما فيك جرا خدمة كل جيت بطي كتم يتمار مقبول من نبي سبا تقول كله سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وسلام على المرسلين وسلام على المرسلين وآخر دعوانا أن الحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله